ইঞ্জিন সম্পর্কে প্রায় আমরা সবাই অবহিত। ইঞ্জিনে ফুয়েলের রাসায়নিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে কনভার্ট করা হয়। পেট্রোল ইঞ্জিনে এয়ার এবং ফুয়েলকে পরিমিত অনুপাতে মিক্স করে সিলিন্ডারে ড্রন করা হয়। এরপর কম্প্রেস করে স্পার্ক ইগনিশনের মাধ্যমে এয়ার ফুয়েল মিক্সারের কম্বাসন করা হয়। ডিজেল ইঞ্জিনে শুধু এয়ারকে কম্প্রেস করা হয় এবং হাইলি কম্প্রেসড এয়ারের মধ্যে ফুয়েল ইনজেক্ট করে কম্বাসন প্রসেস কমপ্লিট করা হয়। পেট্রোল এবং ডিজেল ইঞ্জিনের মধ্যে পেট্রোল ইঞ্জিন হাই রেভলিউশন প্রোভাইড করে এবং এই হাই রেভলিউশনে বেশি হর্স পাওয়ার পাওয়া যায়। পক্ষান্তরে ডিজেল ইঞ্জিন লো রেভলিউশনে লটস অফ টর্ক প্রোভাইড করে। ডিজেল ইঞ্জিনে কম্প্রেশন রেশিও ভালো হয়, ফুয়েল কম্বাসন ভালো হয়, ফলে বেশি ফোর্স বা শক্তি পাওয়া যায়। পেট্রোল ইঞ্জিনে কম্প্রেশন রেশিও কম হয়, এফিসিয়েন্সি কম হয় এবং কম্বাসনের পরেও কিছু পরিমাণ আনবার্নড ফুয়েল পার্টিকেলস থেকেই যায়, ফলে ফুয়েল নষ্ট হয় এবং একই সময় আনবার্নড ফুয়েলের ফলে নকিং এর পরিমাণ বেড়ে যায়। অন্যদিকে ডিজেল ইঞ্জিনে কার্বন ডাই অক্সাইডের ইমিশন কম হলেও বেশি পার্টিকেলস ইমিট হয়, পলিউশন বেশি হয়ে যায়। যদি এমন হতো যে পেট্রোল এবং ডিজেল ইঞ্জিনের অ্যাডভান্টেজগুলো একটি ইঞ্জিনে রূপান্তর করা যেত এবং দুটো ইঞ্জিনের কোনো ডিসঅ্যাডভান্টেজ থাকবে না সেই ইঞ্জিনে, এমন ইঞ্জিনে উদ্ভাবন করেছে কার ম্যানুফ্যাকচারিং কোম্পানি মাজদা। ইঞ্জিনটি হলো স্কাইঅ্যাক্টিভ এক্স ইঞ্জিন। এই স্কাইঅ্যাক্টিভ এক্স ইঞ্জিনে পেট্রোল এবং ডিজেল ইঞ্জিনের কম্বিনেশন অ্যাডভান্টেজ রয়েছে। এই ইঞ্জিন তৈরি সম্ভব হয়েছে স্পার্ক কন্ট্রোল কম্প্রেশন ইগনিশন বা এসপিসিসিআই টেকনোলজি এর কল্যাণে। স্কাইঅ্যাক্টিভ এক্স ইঞ্জিন ব্যবহারের মাধ্যমে যেমন গ্রিন হাউস ইফেক্ট কমবে, তেমনি ইঞ্জিনের এফিসিয়েন্সি আরো 30% ইমপ্রুভ হবে। মাজদা এর ওয়েল টু হুইল প্রকল্পের অংশ হলো স্কাইঅ্যাক্টিভ এক্স ইঞ্জিন। মাজদা কোম্পানির উদ্ভাবিত এই ইঞ্জিনটি গত 2 দশক ধরে অন্যান্য কোম্পানি তৈরির চেষ্টা করে আসছে। স্কাইঅ্যাক্টিভ এক্স ইঞ্জিনে ফুয়েল হিসেবে ব্যবহৃত হয় পেট্রোল বা গ্যাসোলিন। ওয়ার্কিং প্রিন্সিপল এবং ডিফারেন্স: পেট্রোল বা গ্যাসোলিন ইঞ্জিনে এয়ার ফুয়েল মিক্সারকে কম্প্রেস করা হয়, কিন্তু কম্প্রেশন কম হয় কারণ এয়ার এবং ফুয়েল মিক্সার এই ইঞ্জিনে কম কম্প্রেস হয়। এয়ার ফুয়েল মিক্সারকে কম্প্রেস করার পর স্পার্ক প্লাগ দ্বারা এয়ার ফুয়েল মিক্সারকে ইগনাইট করা হলে গ্র্যাজুয়ালি বা ধীরে ধীরে চার্জ পার্টিকেলস গুলোর কম্বাসন হতে থাকে। ফলে কিছু পার্টিকেলস এর কম্বাসন না হয় শক্তি কম উৎপন্ন হয়, যেমন তেমনি ফুয়েলই নষ্ট হয় এবং সাথে নকিং এর পরিমাণও বাড়ে। ডিজেল ইঞ্জিনে এয়ারকে কম্প্রেস করা হয়। কম্প্রেশন রেশিও ডিজেল ইঞ্জিনে বেশি পাওয়া যায়। এয়ারকে কম্প্রেস করার পর ফুয়েল ইনজেক্ট করা হয় কম্প্রেসড এবং হিটেড এয়ারের মধ্যে, ফলে মিক্সারের দ্রুত এবং একই সময়ে কম্বাসন সম্পন্ন হয়। কিন্তু স্কাইঅ্যাক্টিভ এক্স ইঞ্জিনে এয়ার ফুয়েলকে হাইলি কম্প্রেসড করার পর স্পার্ক প্লাগ দ্বারা ইগনাইট করা হয় একটা ফায়ারবল তৈরি করার মাধ্যমে। ফলে অন্য দুটি ইঞ্জিন হতে এই ইঞ্জিনে এয়ার ফুয়েল মিক্সারের সাইমultaneous কম্বাসন হয় মাল্টিপল পয়েন্টে। ফলে ফুয়েল পার্টিকেলস গুলোর ফাস্টলি কম্বাসন সম্পন্ন হয়। কম্বাসনের ফলে হিউজ প্রেসার ফোর্স তৈরি হয়। এই হিউজ প্রেসার পিস্টনকে স্ট্রঙ্গার ফোর্সে নিচের দিকে পুশ করে, এর ফলে শক্তি পাওয়া যায়। এই ইঞ্জিনে 30% বেশি টর্ক উৎপন্ন হয়। স্কাইঅ্যাক্টিভ এক্স ইঞ্জিনে বেটার ফুয়েল এফিসিয়েন্সি পাওয়া যায়। স্কাইঅ্যাক্টিভ এক্স ইঞ্জিন ইলেকট্রিক ভেহিকলসেও কাজ করতে পারে। এই ইঞ্জিন হলো ওয়ার্ল্ডস ফার্স্ট কমার্শিয়াল গ্যাসোলিন ইঞ্জিন যেটা কম্প্রেশন ইগনিশন সিস্টেম ব্যবহার করে। অন্যান্য ইঞ্জিন হতে স্কাইঅ্যাক্টিভ এক্স ইঞ্জিন বেশি এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি।